सम्मानित दर्शक আসসালামু আলাইকুম। आज 30 मार्च 2023 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে সততা ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখানে আসার পরে দেখলাম বেশ কিছু বাচ্চা সহ দুধের গরু ওনারা সংগ্রহ করছে। তো আপনারা যারা বাচ্চা সহ দুধের গরু সংগ্রহ করতে চান তারা চাইলে এই ফার্মে এসে গরুগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারেন। তো আমাদের আজকের পর্বে এই ফার্মের যে গরুগুলো আছে সেগুলোই দেখাবো আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? চলাচ্ছে আল্লাহ ভালোই। আচ্ছা, তো এখন তো রোজার মাস, গাভী গরু কেনা বেচা ভালোই হওয়ার কথা হচ্ছে। তো বর্তমানে কতগুলো গরু আছে আপনার নিকট? এখন বর্তমান বেচার মতন 8টা আছে, বিক্রি করার মতো 8টা। দুধের গরু কয়টা আছে? দুধের গরু আছে 6টা, আর বাচ্চা প্রেগনেন্ট আছে 2টা। যেহেতু রোজার মাস চলছে, দুধের গরুর চাহিদা বেশি, আপনার কাছে আছেও দুধের গরুই বেশি। হ্যাঁ। তো দর্শক যাদের দুধের গরু প্রয়োজন চাইলেই আপনার খামারে এসে এসে দেহে নিতে পারে, দহন করে দেখে শুনে নিতে পারবে। নিতে পারে। তো আপনার খামারের ঠিকানাটা একটু বলবেন। আমার খামার চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা। আচ্ছা, ফার্মের নাম সততা ডেইরি ফার্ম। স্ক্রিনে আপনার নাম্বারও দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতে পারবে। হ্যাঁ নিতে পারবে। তো চলেন যে গরুগুলো আছে সেগুলো দেখে আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন। আচ্ছা দেখেন, ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ বিগ বডির একটা সাদা কালো রঙের বাচ্চা সহ গরু আপনি নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটা অরিজিনাল একটা হলস্টিয়ান ফিজিয়ান। অরিজিনালি হলস্টিয়ান ফিজিয়ানের একটা গাভী গরু। বয়স কেমন গরুটার? গাভীটার বয়স হলো 4 দাঁত, ফার্স্ট বাচ্চা হয়েছে। 4 দাঁতেই প্রথম বাচ্চা, আর প্রথম বাচ্চাতেই মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়ে গেছে। হ্যাঁ অনেক বড়। দর্শক যখন সরাসরি এসে দেখবে তাহলেই বুঝতে পারবে, কারণ ক্যামেরায় বড় গরু কখনোই বড় লাগে না, বড় দেখা যায় না। তো এটার সঙ্গে কি বাচ্চা আছে? এটার সঙ্গে আছে বকন বাচ্চা। বকনা বাচ্চা। বাচ্চার বয়স? বাচ্চার বয়স 4 দিন হয়েছে। 4 দিন। এখনো নাভিটা আছে দেখতেছি। হ্যাঁ লাভই আছে। তো এটার কতটুকু দুধ আছে? দুধ তো এখনো ফুলভাবে নামে নাই, কিন্তু ফুলভাবে নামলে গরু 20-এর উপরে থাকবে। পরিপূর্ণ দুধ নামলে 20-এর উপরে থাকবে। হ্যাঁ। আজকের প্রোগ্রামের প্রথম গরু দাম রাখছেন কেমন? আজকের প্রোগ্রামে এটার দাম রাখছি হলো 3,50,000 টাকা। 3,50,000 টাকা। দর্শক চাইলে আপনার খামারে এসে দুধ টুধ দহন করে দেখে কিনতে পারবে। হ্যাঁ কিনতে পারবে। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরো একটা সাদা কালো রঙের বিগ বডির গরু আপনি নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটা অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান। অরিজিনালি হলস্টিয়ান ফিজিয়ান। হ্যাঁ, যারা আসলে গরু চেনে, খামার আছে, তারা দেখলেই বুঝতে পারবে যে গরুটা কোন জাতের। এই গরুটার বয়স কেমন? দাঁত কয়টা? এই গাভীটার 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। 6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এখন প্রেগনেন্ট। কতদিন বাকি আছে? গাভীটার ধরেন তাও আপনার 20 দিন প্লাস আছে। 20 দিনের উপরে বাকি আছে। ওলান পালান আরো আসবে। হ্যাঁ অনেক আসবে। তো এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু। এখন প্রেগনেন্ট অবস্থায় আছে। যেই নিবে একটা আইডিয়া করে তারপরে নিবে। হ্যাঁ আইডিয়া করে। এটার দাম রাখছেন কেমন? এর দাম হচ্ছে 3,20,000 টাকা। 3,20,000 টাকা দাম চাওয়া, দরদামের সুযোগ আছে? হ্যাঁ সুযোগ আছে। তো এটাও সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বারটা দর্শকদের দেখাই। আচ্ছা দেখ। এই পাশে সিরিয়ালের 3 নম্বরে আরো একটা বিগ বডির গরু নিয়ে আসছেন। আজকে কি আমরা বড় থেকে গরু দেখাচ্ছি? হ্যাঁ বড় থেকে। তাই তো বলি যে সবগুলো বিগ বডির গরু কেন। তো এটা কোন জাতের গরু? এটা ফিজিয়ান, কিন্তু একটু শাহিওয়ালের সাথে একটু মিক্স আছে। ফিজিয়ান কিন্তু শাহিওয়াল একটু মিক্সড আছে। জি। গরুটার বয়স কেমন? দাঁতে কয়টা? এই গাভীটা 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। 6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এখন প্রেগনেন্ট। কত দিনের প্রেগনেন্ট? এটা আর মনে হয় 14-15 দিন আছে টাইম। 14-15 দিন আছে। বাটগুলো অনেক সুন্দর, দহন করে মজা পাওয়া যাবে। হ্যাঁ দহন করে মজা। তো এই ধরনের গরু কোনো দর্শক চাইলেই নিতে পারে। এটার দাম রাখছেন কেমন? এটার দাম 2,60,000 চাচ্ছি। 2,60,000। আর এই ধরনের গরু থেকে কি পরিমাণ দুধ পাওয়া যেতে পারে? এই গাভী কোনো দুধ পাওয়া যাবে, আর দুধ পাওয়ার পরে এসব গাভীর খামারের কোনো লস হবে না। মানে এইসব গরু লালন পালন করে খামারের কখনো লস হবে না। অনেক বিগ বডির গরু তো, মানে গোস্তের হিসেবে অনেক দাম। একটা মাংসের দাম আছে, ভিতরে বাচ্চার একটা দাম আছে, দুধের একটা দাম আছে। খামারি কখনো ক্ষতিগ্রস্ত হবে না। এটা ছিল 3 নাম্বার। সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই। এই পাশে সিরিয়ালের 4 নম্বরে আরো একটা বাচ্চা সহ গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটা অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান। অরিজিনালি হলস্টিয়ান ফিজিয়ান। এই গরুটার বয়স কেমন? দাঁত কয়টা? এই গাভীটার দাঁতের মধ্যে নাই, হয়তো কেবল এই দাঁত সারা হয়ে গেল। তো এটা কয় নাম্বার বাচ্চা? এটা দ্বিতীয় নাম্বারই বাচ্চা। দ্বিতীয় নাম্বারই বাচ্চা। তো এটার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বকনা বাচ্চা। বকনা বাচ্চা থাকা ভালো, কারণ এই গরুগুলো যখন আবার বড় হবে একটা ভালো গাভী হবে। বিনা খরচে একটা গাভী এখান থেকে তৈরি হয়ে যাবে। তো এই গাভীটার কি পরিমাণ দুধ আছে এখন? এই গাভীটার ধরেন এখন
যে কোনো কাস্টমার আসলে আমি 25 লিটার দুধ দোয়া দেবো। সকাল বিকাল মিলে 25 কেজি দুধ দহন করে তাকে বুঝ করে তারপরে দিবেন? হ্যাঁ, বুঝ করে দেবে। আচ্ছা, তার মানে সে গরু না 25 লিটার দুধ কিনতে পারবে এখানে এসে? হ্যাঁ, দুধ হ্যাঁ। কম বেশি হলে কিন্তু টাকাও কম বেশি করতে হবে। হ্যাঁ, অবশ্যই করতে হবে। আচ্ছা, তো এই 25 লিটার দুধের গরুটার দাম রাখছেন কেমন আপনি? এই গাভিটার দাম লাগছে ধরেন 2,80,000 টাকা। 2,80,000, দুধ 25 লিটার। হ্যাঁ, কোনো দর্শক চাইলে দোয়া দেহে নিতে পারে। দহন করে দেখে তারপরে নিতে পারবে, আর সঙ্গে বকনা বাচ্চা আছে, ভবিষ্যতে এটাও একটা ভালো গাভী হবে। হ্যাঁ, গাভি। এটাও সাইড করে দেন। 5 নম্বর যেটা আছে ওটা দেখাই। আচ্ছা, এই পাশে সিরিয়ালের 5 নম্বরে আরো একটা বাচ্চা সহ গরু আপনি নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। যা আছে হলিস্টিয়ান ফ্রিজিয়ানি বেশি। হ্যাঁ, তো এই গরুটার বয়স কেমন? দাঁত কয়টা? এটা দাঁতের মধ্যে নাই। দাঁতের মধ্যে নাই। কয় নাম্বার বাচ্চা? এটা 3 নাম্বার বাচ্চা হবে। আর এই ধরনের গরুরই পরিপূর্ণ দুধ পাওয়া যায়। হ্যাঁ, পরিপূর্ণ। যারা দুধের জন্য গরু লালন পালন করতে চায় তারা চাইলে এই ধরনের গরু নিতে পারে। হ্যাঁ, নিতে পারে। তো এটার সঙ্গে কি বাচ্চা আছে? এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স? এটার বাচ্চার বয়সও 4 দিন হচ্ছে। একদম কাঁচা নাভি দেখাই যাচ্ছে। হ্যাঁ, কাছে না। তো গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? একদম সুস্থ সম্পূর্ণ। আচ্ছা, তো এটার কি পরিমাণ দুধ আছে? এটা এখনো দুধ নাবে নাই তো, কিন্তু নাবলে এসব গরু 20-এর উপরে থাকবে। 20-এর উপরে থাকবে? 2 লিটার হলেও থাকবে, কিন্তু এখন দুধ নাবে নাই। তার মানে এটা 20 টার্গেট করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে দর্শকরা। হ্যাঁ, সংগ্রহ করে। তো আজকের প্রোগ্রামের 5 নাম্বার গরু দাম রাখছেন কেমন এটার? এই গাভিটার দাম রাখছি 2,30,000। 2,30,000 টাকা। দরদামের সুযোগ আছে? হ্যাঁ, সুযোগ আছে। এটাও সাইড করে দেন। পরবর্তী 6 নাম্বার যে গরুটা আছে ওটা দর্শকদের দেখাই। আচ্ছা, দেখ। এই পাশে সিরিয়ালের 6 নম্বরে আরো একটা বাচ্চা সহ গরু আপনি নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটা মুন্ডি। শিং নাই, মুন্ডি গরু। জি। আচ্ছা, সবারই স্বপ্ন একটা মুন্ডি গরু লালন পালন করবে। হ্যাঁ, তো এই গরুটার বয়স কেমন? দাঁত কয়টা? এটা এখনো দাঁত হয় নাই। এখনো দাঁত হয় নাই। আদাতেই বকনা দিছে? হ্যাঁ, বাচ্চা দিছে? বাচ্চা দিছে। কি বাচ্চা এটা? বাচ্চা হইছে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও কি মুন্ডি হবে নাকি শিং হবে? মুন্ডি হওয়ার কথা, এটা বলা যাচ্ছে না। যেহেতু মুন্ডির পেটে সিংহ হতে পারে, যেহেতু বাচ্চা এখন বলা যাবে না, তবে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চার বয়স 6 দিন হয়েছে। 6 দিন। গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ, একদম সুস্থ সম্পূর্ণ। তো দুধের রেজাল্ট কেমন পাচ্ছেন? দুধ পাচ্ছি সকালে 7 লিটার হয়, সকালবেলা 7 আর বিকেলবেলা 4-5 এরকম হয়। তাতে পরিপূর্ণ দুধ আসলে কেমন হবে? দুধ 15-16 লিটার হবে, কিন্তু এখনো নাবে নাই। আচ্ছা, 15 টার্গেট করা যায়, বা যে নেবে এসে দহন করে দেখে নিতে পারবে। নিতে পারে। আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু, এটার দাম রাখছেন কেমন? এটার দাম 2,30,000 টাকা দাম। 2,30,000। দরদামের সুযোগ আছে? হ্যাঁ, কিছু আছে। এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। আচ্ছা, এই পাশে সিরিয়ালের 7 নম্বরে আরো একটা বাচ্চা সহ গরু আপনি নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। এই গরুটার বয়স কেমন? এগুলোর বয়স 4 দাঁত। 4 দাঁত। প্রথম বিয়ার। প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা আছে। বাচ্চার বয়স? বাচ্চার বয়স তাও 14-15 দিনের মতো নেওয়া গেছে। 14-15 দিনের মতো হয়েছে। দুধ কতটুকু নামছে? দুধ 2 বেলা 15 লিটার হয়। 2 বেলা 15 লিটারের মতো। আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 7 নাম্বার গরু। কেউ চাইলে জায়গায় এসে দুধটা দহন করে দেখে নিতে পারে। নিতে পারবে। হ্যাঁ, তো গরু সম্পূর্ণ সুস্থ সবল? একদম সুস্থ সময়। এটার দাম রাখছেন কেমন? এটার দাম চাচ্ছি 200। 2 লক্ষ টাকা। দর্শক চাইলে জায়গায় এসে দুধ টুধ দহন করে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে। তো এটাও সাইড করে দেন। পরবর্তী আরেকটা গরু আছে, ওটা দর্শকদের দেখাই। দেখেন। এই বছর সবশেষ 8 নম্বরে একটা জার্সি গরু নিয়ে আসছেন বোধ হয়। জি। এই গরুটার সম্পর্কে একটু বলবেন। বয়স কেমন? দাঁত কয়টা? এই গাভিটার 2 দাঁত। প্রথম 2 দাঁত। বাচ্চা। প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স? গতকাল হয়েছে। গতকালকেই হয়েছে। হ্যাঁ। গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? একদম সুস্থ সবল। চর্মফুল ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, ক্লিয়ার হয়েছে। আচ্ছা, আজকের প্রোগ্রামের সবশেষ গরু, দাম রাখছেন কেমন এটার? এটার 1,75,000 চাচ্ছি। সব থেকে কম দামি গরু বর্তমানে এটাই। হ্যাঁ, 1,75,000, আর সর্বোচ্চ ছিল 3,50,000। হ্যাঁ। তো এই গরু থেকে কি পরিমাণ দুধ পাওয়া যেতে পারে? এই গাভিটা ফার্স্ট বিয়ানে ধরেন আপনার 12-13 লিটার দুধ পাওয়া যায়। 12-13 লিটার। যারা নতুন খামার শুরু করবে, গরু লালন পালন শিখতেও পারে এই ধরনের গরু দিয়ে, প্লাস পরবর্তীতে এই গরুগুলো থেকে ভালো দুধও পাওয়া যাবে। হ্যাঁ, ভালো দুধ পাওয়া যাবে না, ছোট গরু তো, হ্যাঁ। এই বিয়ানে একটু কমই। তো এটার দাম রাখছেন 1,75,000। দরদামের সুযোগ আছে? হ্যাঁ, সুযোগ আছে। আচ্ছা।